ভালোর ভালো সবসময়। আর নরমালি আপনি মনে করবেন যে আমাদের মূলত এটা আমার কথাই বলি, আমি মানুষের কথা বলবো না। আমার পরনের যদি 1000 টাকার একটা লুঙ্গি থাকে আর কেউ 10 টাকার আলকাট্রা দেয়, তো লুঙ্গি ওইটার এমনি পাইতে ধর্ম, কিন্তু 1000 টাকার লুঙ্গি যে নষ্ট হইতেছে এটার খবর নাই। একজনের দুধ 20 কেজি বইলা বলতেছে যে গাভীর দাম 2.5 লক্ষ টাকা। ভাই কারো ক্যাপাসিটি নাই যে 2.5 লক্ষ টাকায় 20 লিটার দুধের একটা গাভী দিব। আপনি বাইরে যে সর্বোচ্চ 12 হইতে 13 কেজি দুধ পাইবেন, এটা একবার 100% আমি গ্যারান্টি দিয়ে দেব। যে কোনো ব্যক্তি বলুক যে এই যে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ঢাকার সাভারে মুসলিমনগর আবাসিক এলাকায়। এই মুসলিমনগর আবাসিক এলাকার মধ্যে সুমান ভাই অনেক সুন্দরভাবে একটি ডেইরি ফার্ম দিয়েছেন। তার এই ফার্মের নাম হচ্ছে বাই বাই ডেইরি ফার্ম। আজকে আমরা সেই বাই বাই ডেইরি ফার্মে অবস্থান করতেছি। আমরা যতটুকু জানতে পেরেছি, এই যে বাই বাই যে ডেইরি ফার্ম রয়েছে, এই ডেইরি ফার্মে গাবি এবং বকনা রয়েছে। বকনা তিনি লালন পালন করতেছেন, পাশাপাশি তিনি গাবি এবং বকনাগুলো বিক্রি করে থাকেন। তো সেই গাবি এবং বকনাগুলো আমরা দেখবো এবং আপনাদেরকে দেখাবো তিনি কত টাকা হলে বিক্রি করবেন এবং কত লিটার দুধের গাবি রয়েছে এবং কি মানের বকনাগুলো রয়েছে সেই সম্পর্কে আমি আপনাদেরকে একটি পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করবো। তাহলে চলেন আমরা সুবন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার গাবি এবং বকনা সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তুফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন আমরা গাবিগুলো দেখি। আসসালামু আলাইকুম। সুবন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ মেহেরবানি, আপনাদের দয়ায় ভালোই আছি। আচ্ছা, আবার আপনার খামারে চলে আসলাম। এর আগে আসছিলাম আপনার খামারে বকনা এবং গাবি আমাদের দর্শকদের দেখাইছিলাম। তো আসলে আমাদের দর্শকরা আবার চাচ্ছে যে গাবি এবং বকনা দেখার জন্য, সেই কারণে আসলাম। তো আজকে কতগুলো আছে? আজকে বকনা আছে 4টা আর গাবি আছে 5টা। গাবি 5টা আছে, বকনা 4টা আছে। জি, তার ভিতর 4টা দুধের গাবি, একটা প্রেগন্যান্ট। আচ্ছা, গাবিগুলো আজকে যেগুলো আছে এটি সর্বোচ্চ কত লিটার থেকে সর্বনিম্ন কত লিটার আগে দুধের গাবি আছে? 22-23 লিটার পর্যন্ত আছে 22-23 প্রথম বিয়ানে। আচ্ছা, প্রথম বিয়ানে। আর সবচেয়ে বড় কথা ছিল যে 4টা বকনা আছে খুব হাই পার্সেন্টেজের, খুবই ভালো মানের বকনা। খুব ভালো মানের 4টা বকনা আছে। আচ্ছা, আমরা গাবি বকনা সবই দেখবো, আমাদের দর্শকদের দেখাবো। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে বা আমাদের পুরান দর্শক নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন। আমি মোহাম্মদ সুবহান খান, বাই বাই ডেইরি ফার্মের প্রোপাইটার। আমার ঠিকানা হলো মুসলিমনগর আবাসিক এলাকা, বুড়ির বিটা ব্রিজের সংলগ্ন আমাদের মুসলিমনগর আবাসিক এলাকার গেট, নামাবাজার 1 কিলো ডিস্টেন্স আমাদের ফার্মটা। আর 1 কিলো ডিস্টেন্স থেকে অলরেডি এনাম হসপিটাল এবং কি থানা স্ট্যান্ড আমাদের ফার্ম থেকে, আমার ফার্ম থেকে মোটামুটি 2.5 থেকে 2 কিলো ডিস্টেন্স। হ্যাঁ, কিন্তু আমার ফার্মটা মূলত পড়ছে ধামরাই থানার ভিতরে, কিন্তু একবারে সাপারের সংলগ্নে, সাভারের সাথে। আচ্ছা আচ্ছা, তো এই গাবি এবং বকনার বিজনেস তো অনেক দিন যাবতই হচ্ছে। আলহামদুলিল্লাহ, প্রফেশনাল ভাবে আপনার ব্যবসা করতেছি 3 বছর। হ্যাঁ, আপনাদের অনলাইনে প্রায় 1 বছর মতন। আচ্ছা, কিরকম এগুলোতে বেনিফিট কিরকম? আলহামদুলিল্লাহ 100% হালাল ভাবে চললে তো এইভাবে ব্যবসা করা যায় না। টুকটাক আর কি ডাল ভাত খাওয়ার মতো আল্লাহ যতটুকু দেয় আলহামদুলিল্লাহ চলে যায়। আচ্ছা, আমরা তো জানি যে আপনি গাবিগুলো আনেন, এরপরে রেডি করে তারপরে বিক্রি করে দেন। তো আপনাদের এদিকে তো আমি যতটুকু জানি দুধেরও বেশ চাহিদা রয়েছে, দুধের জন্য দুধেরও চাহিদা আছে। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি সবসময় বেশিরভাগ সাপারের কালেকশন থাকে আমার আশেপাশের। হ্যাঁ, এখন জানি না ভুল কমে হয়তো দেখা গেছে অনেক গরু একজন গৃহস্থ কিনে আনলে বাইরের থেকে কিনে আইনা যদি বলে যে এটা আমার সাপারের, ঠিক আছে, আমি তো গৃহস্থ থেকে আনছি সাপার থেকে, হয়তো বাইরের গরু হইতে পারে, দুই একটা ভুল ভ্রান্তি হইতেও পারে। কারণ তবে আমার যতটুকু কালেকশন থাকে মোটামুটি ভাবে আমি সাপারের কালেকশনই করি। আচ্ছা, মানে আপনার এই সাভারের আশেপাশ থেকে আপনারা ক্রয় করে থাকেন এবং জানাশোনার মধ্যেই ক্রয় করেন। আচ্ছা, সেই জন্য আমরা যতটুকু জানতে পেরেছি আপনি বলেছিলেন যে আপনি গ্যারান্টি সহকারেও বিক্রি করে থাকেন, যেহেতু জানাশোনা আছে সেই জন্য গ্যারান্টি দিতেও পারেন মোটামুটি ভাবে। আমি ইন টোটালি, কারণ অনেকে হয়তো গাবিগুলো দেখলে মনে করে যে সুবহান ভাইয়ের গাবিগুলোর দাম বেশি। আসলে ভাই সবসময় আপনি একটা জিনিস মনে রাখবেন, ভালোর ভালো সবসময়। আর নরমালি আপনি মনে করবেন যে আমাদের মূলত এটা আমার কথাই বলি, আমি মানুষের কথা বলবো না। আমার পরনের যদি 1000 টাকার একটা লুঙ্গি থাকে আর কেউ 10 টাকার আলকাট্রা দেয়, তো লুঙ্গি ওইটার এমনি পাইতে ধর্ম, কিন্তু 1000 টাকার লুঙ্গি যে নষ্ট হইতেছে এটার খবর নাই। একজনের দুধ 20 কেজি বইলা বলতেছে যে গাভীর দাম 2.5 লক্ষ টাকা। ভাই কারো ক্যাপাসিটি নাই
যে 2.5 লক্ষ টাকায় 20 লিটার দুধের একটা গাভী দিব, আপনি বাইতে যে সর্বোচ্চ হলে 12 হইতে 13 কেজি দুধ পাইবেন। এটা একবার 100% আমি গ্যারান্টি দিয়ে দিব। যে কোনো ব্যক্তি বলুক যে এই যে 19 কেজি দুধ 1,80,000 টাকা, 2 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা, এটা ভাই ইন টোটালি মিথ্যা কথা। যে কোনো ব্যক্তি, কারণ আপনার এই প্রতিবেদনটা অনেক ভদ্রলোকে দেখবো, অনেক ভাই ভাইদের দেখবো। আমি একটা জিনিসই বলবো, যদি কোনো ব্যক্তি প্রথম বিয়ান একটা গাভী হইলে 20,000 টাকা লিটার পড়বে, আর দ্বিতীয় বিয়ান হইলে 17,500 টাকা, তৃতীয় বিয়ান হইলে 15,000 টাকা লিটার। হ্যাঁ, এটা আপনি একবারে মেজারমেন্ট কইরা হিসাব করে মিলাই নিবেন। যে আমি সোবান যে কথাগুলো বললাম, আমি এই লাইনে হয়তো সিনিয়রদের থেকে অনেক জুনিয়র, কিন্তু জুনিয়র হিসেবে আমার কথা বলা উচিত না। তারপর আমি একটা জিনিস চ্যানেল ছুড়ে দিলাম যে 20-এর নিচে কোনো প্রথম বিয়ানের কোনো গাভী কোনো ভদ্রলোক কিনতে পারবো না। বিশেষ করে আমাদের সাপারের গাভীগুলা। হ্যাঁ, অন্য ডিস্ট্রিক্টের হলে হইতে পারে, কিন্তু আমি জানি না। আমার যতটুকু জানা আছে আমি অতটুকুই বললাম, বাকিটুকু আল্লাহ। আচ্ছা, তো চলেন আমরা গাভীগুলো একটু দেখি। আসেন। তো সুবহান ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী দেখতেছি, বাচ্চা দুধ খাচ্ছে। জি আচ্ছা, এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী না? জি, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। হ্যাঁ, বকনা গাভী, প্রথম বাচ্চা। আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা, জাতমান খুব সুন্দর। হ্যাঁ, গাভী কিন্তু অনেক বিগ সাইজের ভাই। গাভী মাশাআল্লাহ অনেক বিগ সাইজের। এটা বাচ্চাটা কি বকনা বাচ্চা? না ভাই, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। ও আচ্ছা, ষাঁড় বাচ্চা না? জি, এই প্রথম বাচ্চা দিছে গাভীটা? জি, প্রথম বাচ্চা দিছে। বাচ্চার বয়স 13 দিন। বাচ্চার বয়স মাত্র 13 দিন? 13 দিন। মানে কি রকম দুধ এখন আসতেছে? এখন দুই বেলায় অলরেডি ভাই 16-17 লিটার পাইতেছি। এটা এখন 16-17 পাচ্ছেন? 16-17 পাইতেছি। হ্যাঁ, প্রথম বিয়ানের গাভীগুলো অলরেডি 20-22 দিন, 1 মাস পর্যন্ত দুধ নামে আস্তে আস্তে। হ্যাঁ, তবে আমি এখন 17 লিটার পাইতেছি। আমি এটা 16 লিটার গ্যারান্টি দিব। 16 লিটার গ্যারান্টি? 16 লিটার আমি দুই বেলা গ্যারান্টি দিব, সকালবেলা 9, বিকালে 7। আচ্ছা, প্রথম বিয়ানে কিন্তু গাভীটা অনেক বড় সরো। হ্যাঁ, অনেক বড়। এই দেখেন যে ঠিক আমার সমান, ঠিক আছে। হ্যাঁ, তো সুমন ভাই এটা তো অনেক বড় সরো একটা গাভী। জি আলহামদুলিল্লাহ। এটাও প্রথম বিয়ান, 2 দাঁত। এটা প্রথম বিয়ানের গাভী? জি, 2 দাঁত। আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা হইছে? এটা সাথে হলো বকন বাচ্চা ভাই। বকন বাচ্চা। বাচ্চার কালার আর মার কালার তো ভিন্ন দেখা যাচ্ছে। ভিন্ন দেখা গেল। এটা একটা সময় যা, হ্যাঁ, এই কালারটা কাইটা দেব, কালো হয়ে যাব। কালো হয়ে যাবে না? হ্যাঁ, এটা এখন ওই যে একটু লালসা কালার আছে। হ্যাঁ, একটু বয়স হইলে তখন এই পশমগুলো, যখন দুধের পশমগুলো কাইটা দেব, তখন এটা কালো ছাপ চলে আসবে। আচ্ছা, বাচ্চা তো ফ্রিজিয়ানের বাচ্চা হইছে না? হ্যাঁ, ফ্রিজিয়ানের বাচ্চাই আছে। আচ্ছা, এটা জাতমান খুব ভালো হইছে। কত লিটার দুধ পাচ্ছেন এটা? এটা অলরেডি দুই বেলায় পাইতেছি 22-23 লিটার। 22-23 পাচ্ছেন। বাচ্চার বয়স কত দিন? এটা বাচ্চার বয়স হলো আপনার 11 দিন। 11 দিন। এখন 22-23 পাচ্ছেন? জি, অলরেডি দুই বেলায় 22-23 লিটার। তাহলে আমরা বলতে পারি যে আরো বাড়বে মনে হয়। আমি আরো বাড়বো বলতে, এইটার বাচ্চার বয়স 11 দিন। ঠিক আছে। আর আপনি এই গাভীটা দেখেন, আলহামদুলিল্লাহ এই দুইটা গাভী কিন্তু একই সাইজের। হ্যাঁ, এই দেখেন আমার ঠিক আমি যতটুকু খাই, হ্যাঁ, ঠিক অতটুকু খাই। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এটাতে ওই গাভীটার থেকে এই গাভীটার দুধের পরিমাণ বেশি। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এখন বাকি রোগ আল্লাহ। কত টাকা হলে বিক্রি করবেন এটা? এইটা আর ওইটা চাওয়া দাম 3,60,000 করেই। জোড়ায় যদি কোনো ভাই জোড়ায় নেয়, তাহলে আমি 7 লক্ষ টাকা রাখবো। আচ্ছা, 1 নাম্বার আর 2 নাম্বার জোড়া নিলে 7 লক্ষ টাকা। জি। আচ্ছা আচ্ছা, তো চলেন এর পরেরটা দেখি। আচ্ছা, মাশাআল্লাহ। এটার বাছুরটা তো একটু বড় হয়ে গেছে মনে হয়, বয়সটা মনে একটু বেশি না? বাচ্চার বয়স অলরেডি 17 দিন, কিন্তু বাচ্চা দেখলে মনে হয় যে বাচ্চার বয়স 3 মাস। বাচ্চা তো 17 দিনের বাচ্চা, তো দেখলে বোঝা যায় না, কেউই বলবে না এটা 17 দিনের বাচ্চা। আমাদের যে এই যে আমি যে বলি বিশেষ করে যে আমাদের সাভার ডেইরি ফার্মের একটাই বৈশিষ্ট্য, হ্যাঁ, যে ওদের বীজগুলো খুব ভালো থাকে, পার্সেন্টেজ খুব ভালো থাকে। হ্যাঁ, এই জন্যই এই বাচ্চাগুলো খুব ভালো কোয়ালিটির হয়। এটাই আমাদের সাভারের সরকারি ডেইরি ফার্মের একটাই অবদান। সরকারের একটাই অবদান দিছে যে আমাদেরকে অল্প বয়সে বীজ দেয়, কিন্তু আমরা বাচ্চাগুলো খুব ভালো পার্সেন্টেজ, ভালো মানের বাচ্চাগুলো। আচ্ছা, এটা দুধ কতটুকু পাচ্ছেন? এইটা অলরেডি দুই বেলায় 18-19 লিটার দুধ আছে। দুই বেলা 18-19 পাচ্ছেন? জি। আচ্ছা, এটা বিক্রির জন্য কি রকম দাম চাইবেন? এটা 2,80,000 টাকা চাওয়া দাম। 2,80,000। এই বাচ্চাটা কততম বাচ্চা এটা? এটা হলো 3 নাম্বার বাচ্চা। 3 নাম্বার বাচ্চা। আচ্ছা, তো এখন তো আরেকটা গাবি দেখতেছি, এটি মনে ওইটা থেকে একটুনি মানে ছোট মনে হচ্ছে। হ্যাঁ, এটা একটু ছোট গাবি। হ্যাঁ, কিন্তু গাবি এটা প্রথম বিয়ানে 4 দাঁতের। ও, প্রথম বিয়ান দিছে এটাও? জি, এটা 4 দাঁতের। এটা 4 দাঁত না? জি। আচ্ছা, দুধ কতটুকু আসে? এটা ভাই দুই বেলায় 12-13 লিটারের মতন দুধ আছে। দুই বেলায় 12-13 আছে না? তো এটা বিক্রির জন্য কত টাকা দাম চাইবেন? এটা 1,70,000 টাকা। 1,70,000 আলোচনা করা যাবে তো? হালকা, ওইভাবে হামারি না।
আচ্ছা ঠিক অনেক সুন্দর একটি বকনা দেখতেছি, কি জাতের এটা? এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের না? জি। আচ্ছা কি রকম পার্সেন্টেজ আছে এটা? এটা ভাই আমাদের বাংলাদেশের জন্য মোটামুটি ভাই 90-95% থাকে তো, অনেক ক্ষেত্রে 80-75%, 85% এই পদের থাকে, কিন্তু আমাদের বাংলাদেশের ভিতরে আমি আশাবাদী যে এই বাচ্চাটা খুব হাই পার্সেন্টেজ কতটুক আছে এটা দর্শকই বিচার করে নিব। আচ্ছা মায়ের দুধের রেকর্ডটা কি রকম? এখানে আমার এখানে ভাই 4টা বাচ্চা আছে, সবই 32-এর উপরে রেকর্ড। আর মায়ের 32-এর উপরে? হ্যাঁ, আর মায়ের রেকর্ড 32-এর উপরে। এই চারোটা? জি, এই 4টা। ওই একটা বাচ্চা আছে আরো বিগ সাইজ, এখানে ফ্ল্যাগবি আছে একটা, ঠিক আছে, ফ্ল্যাগবি আছে, আর একটা ফ্ল্যাগবি আর তিনটা হচ্ছে কি ফ্রিজিয়ান না? হ্যাঁ, আর একটা বড় আছে। বড়টা কি বাচ্চা বীজ দেওয়া হয়েছে? বড়টা 1.5 মাসের মতন বীজ দেওয়া আছে। 1.5 মাসের মতো বীজ। এবার হচ্ছে দামটা কি রকম পড়বে যদি কেউ নিতে চায়? যদি এই দুইটা বাচ্চা আমি 95 করে চাইছি। এই দুইটা 95 করে? হ্যাঁ, এই বাচ্চাটা 1,10,000 টাকা। লালটা হচ্ছে 1,10,000? লাল সাদা যেটা 1,10,000, আর ওই বাচ্চাটা 1,70,000 টাকা দাম দাও। আর এই দুইটা? এই দুইটা 95 করে। মানে এই দুইটা 95 করে চাচ্ছেন, আর ওই বড়টা? বড়টা 1,70,000 টাকা। এটা বড়টা কিন্তু ভাই গাবি আলহামদুলিল্লাহ বাচ্চা, এটা কিন্তু এখন আর বাচ্চা নাই। হ্যাঁ, কারণ ওইটা একটা ওর 14.5 মাসের মতন বয়স। হ্যাঁ, ও অলরেডি 14.5 হইতে 15.5 মাস বয়স আমার যতটুকু বইলা দিছে, কারণ এটা আমার কালেকশন করা। হয়তো 2-4-10 দিন এদিকে তো হইতে পারে, মিছা কথা হয় কিনা হাসা কথা এটা আল্লাহই জানে। তারা আমার যতটুকু বলে দেয় 14.5 থেকে 15.5 মাস। 14 থেকে এটা 15.5 মাস না? জি, অলরেডি 1.5 মাসের বীজ দেওয়া আছে। আচ্ছা দামটা কি রকম চাচ্ছেন এটার? এটা 1,70,000 টাকা। আচ্ছা 1,70,000 টাকা। যদি কেউ একসাথে নিতে চায় তাহলে কি রকম প্রাইস রাখবেন? মোটামুটি 4টা বাচ্চা আমি 4,70,000 টাকা দাম আসে, ঠিক আছে? 4,70,000? 4,70,000 টাকা দাম আসে। কোনো দামাদামি চলবো না, কোনো কিছু হইব না, ঠিক আছে? হ্যাঁ, 4টা বাচ্চার দাম একদম 4,40,000 টাকা। এখানে কোনো দরদামের আর অপশন থাকবে না। আচ্ছা আচ্ছা, যোগাযোগের মাধ্যম তো আপনার সাথে মোবাইল নাম্বার দেওয়া থাকবো 01-377-121274। আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করে আপনি এখান থেকে এসে দেখে শুনে তারপর নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে সুবহান ভাই, আমরা ইনশাআল্লাহ আবার পরবর্তীতে আসবো আপনার গাবি দেখার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।